দক্ষিণ পূর্ব মধ্য রেলে ট্রেড অ্যাপ্রেন্টিস নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, আপনারা এই ট্রেনিংয়ে আবেদন করতে পারেন অনলাইনের মাধ্যমে। কারা আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, সব কিছু বলে দিচ্ছি এই ভিডিওতে। দেখতেই পাচ্ছেন লেখাই রয়েছে এঙ্গেজমেন্ট অফ অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ আন্ডার অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 অ্যান্ড অ্যাপ্রেন্টিসশিপ। দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে স্পষ্ট করে, কিন্তু এখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু আমাদের কাছে অন স্ক্রিনে রয়েছে। এই বিজ্ঞপ্তিটা হয়তো আপনারা দেখেছেন, কোথাও পেয়েছেন, কিংবা খবরটা প্রথমবার দেখছেন। তাই আপনাকে বলবো আপনি অবশ্যই আমাদের এরা ফ্রেন্ড ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিও নিচে লেখা আছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে ক্লিক করে দিন এবং প্রত্যেক দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ জরুরি আপডেটগুলো জানতে বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দিন। তো বন্ধুরা, এই যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, বিজ্ঞপ্তি দুটো ভাষায় রয়েছে। একটা হচ্ছে প্রথমে রয়েছে ইংরেজি ভাষায় এবং পরে রয়েছে হিন্দি ভাষায়। এই দুটো ল্যাঙ্গুয়েজই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অফিসিয়াল নোটিফিকেশন। এবং এই নোটিশ অনুযায়ী যা যা বলা হয়েছে তার সম্পূর্ণ বিষয়গুলো আমরা একটু ডিটেলস জেনে নেব এই ভিডিওতে। বিজ্ঞপ্তি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এবং ডেট দেখতে পাচ্ছেন 25/4/2022 এই তারিখ কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রেলওয়ে ডিপার্টমেন্টের তরফ থেকে, অর্থাৎ RRBর তরফ থেকে। নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এখানে ওয়েবসাইট দেওয়া আছে apprenticeshipindia.org। এখানে 25 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং চলবে কিন্তু 24/5/2022 এই তারিখ পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো কোন কোন ট্রেডে নিয়োগ করা হবে এই অ্যাপ্রেন্টিস, সেই চার্ট কিন্তু এখানে রয়েছে। কোন কোন ক্যাটাগরি অর্থাৎ কোন কোন কাস্টের জন্য কতগুলো করে শূন্যপদ, তার কলামও কিন্তু এখানে দেওয়া আছে আপনাদের সামনে। আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন প্রয়োজনে। দেখুন এখানে ওয়েল্ডার, ট্রান্ডার, ফিটার, ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, স্টেনোগ্রাফার রয়েছে। স্টেনোগ্রাফার হিন্দি ইংলিশ দুটো ভাষাতেই রয়েছে, ঠিক আছে। এখানে ইলেকট্রনিক্স বিভিন্ন কাজ, হেলথের জন্য নিয়োগ করা হবে। বিভিন্ন পদে কিন্তু বিভিন্ন ট্রেডে কিন্তু নিয়োগ করা হবে। ভ্যাকেন্সি কিন্তু প্রচুর রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে সেটা দেখে নিন। এখানে স্পষ্ট করে কিন্তু উল্লেখ রয়েছে আপনাদের কিন্তু মাস্ট পাস থাকতে হবে, মাধ্যমিক পাস, অর্থাৎ মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। তাছাড়া উচ্চ মাধ্যমিক পাস থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, তবে 50% নাম্বার কিন্তু মিনিমাম আপনার লাগবে। এবং বলে রাখি, মাস্ট হ্যাভ পাসড ITI কোর্স করা অবশ্যই আপনার থাকতে হবে, তবে আপনারা কিন্তু এখানে একটা অগ্রাধিকার পেয়ে যাবেন। এবং বয়স থাকতে হবে 15 থেকে 24 বছরের মধ্যে বয়স থাকতে হবে, এবং এই বয়সের হিসাবটা করবেন 1/7/2022 এই তারিখ হিসেবে। এবং এখানে কাস্ট ক্যাটাগরি অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় কিন্তু ছাড় রয়েছে। এবং কমিউনিটি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এবং ক্যান্ডিডেট শুড বি বর্ন বিটুইন, এই যে ডেটগুলো রয়েছে, UR আনরিজার্ভ ক্যাটাগরি, SC ST OBC PWD, তাদের বয়সের হিসাবটা কিভাবে হবে সেটাও কিন্তু চার্টে দেওয়া আছে। তো এখানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, আবেদন করতে হবে কিভাবে। আবেদন করতে হলে আপনাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করলে এইরকম একটা ওয়েবসাইটে আপনার ভিজিট করতে হবে। আমি ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু ভিডিও নিচের ডেসক্রিপশনে দেবো, সেখানে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে কিন্তু এইরকম ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এবং আগে দেখুন, তারপর কিন্তু আবেদন করুন। আগে ভিডিওটা মন দিয়ে দেখুন, স্টেপ বাই স্টেপগুলো ফলো করুন। খুবই ইম্পর্টেন্ট বিষয় রয়েছে এখানে। প্রচুর ছেলে মেয়ে কিন্তু সারা দেশ থেকে আবেদন করতে পারবে, তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি। আপনারা এই পেজে যখন চলে আসবেন, ওপরে দেখবেন রেজিস্টার বলে একটা অপশন পাবেন, এই রেজিস্টারে ক্লিক করবেন। অথবা যদি এর আগে কখনো আপনার এখানে নাম নথিভুক্ত থাকে, তাহলে জাস্ট লগইনে ক্লিক করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তাছাড়া যারা নতুন, যারা প্রথমবার এই অ্যাপ্রেন্টিসের জন্য আবেদন করবেন, তারা রেজিস্টারে ক্লিক করে ক্যান্ডিডেট অপশন রয়েছে, এখানে গিয়ে জাস্ট একবার ক্লিক করবেন, তাহলে ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের জন্য অনলাইন ফর্ম কিন্তু চলে আসবে। এখান থেকে আপনার এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। প্রোফাইল ক্রিয়েট করতে হলে আপনার নাম এখানে প্রথমে দিবেন, এরপর আপনার এখানে ফাদার্স নেম, এখানে রিলেশন, ঠিক আছে, এখানে জন্মের তারিখ, এখানে জেন্ডার, মোবাইল নাম্বার, অল্টারনেট মোবাইল নাম্বার, ইমেল আইডি, কনফার্ম ইমেল আইডি আবার দেবেন। এটা পাসওয়ার্ড একটা চুজ করবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন এবং ডিক্লারেশনটা ক্লিক করে আপনারা এই সাবমিট অপশনে ক্লিক করলে ইউজার আইডি পাসওয়ার্ড আপনার হয়ে যাবে। এরপর আপনারা এই লগ ইন অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, এন্টার ইমেল অর ক্যান্ডিডেট কোড। যে মেসেজটা আপনি পাবেন কিংবা ইমেলে মেল পাবেন, সেখানে ক্যান্ডিডেট কোড থাকবে। আপনারা চাইলে ইমেল দিয়েও লগ ইন করতে পারেন, অথবা ক্যান্ডিডেট কোড দিয়েও আপনারা লগ ইন করতে পারেন। তো এবার যে পাসওয়ার্ডটা আপনি চুজ করেছিলেন, সেই পাসওয়ার্ডটা বসিয়ে এখানে ক্লিক করে আপনারা জাস্ট লগ ইনে ক্লিক করলে আপনার প্রোফাইল ওপেন হয়ে যাবে, এবং এখান থেকেই কিন্তু এই অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা আরও ভালোভাবে জানতে হলে বলে রাখি আপনাদেরকে, এই ওয়েবসাইট সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে একেবারে হোমেই আপনারা পেয়ে যাবেন রায়পুর। দেখতে পাচ্ছেন এই ডিভিশনে কিন্তু নিয়োগ করা হবে, ট্রেনিং করানো হবে। আপনারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পাস যে কোনো যোগ্যতায়। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে
দেবেন। অবশ্যই বলে রাখি আপনাদের অনলাইনেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে, অফলাইনে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, ঠিক আছে। এবং এখানে অবশ্যই আরো একটা বিষয় বলে রাখি, যদি আপনাদের কোনো রকম এই চাকরি সংক্রান্ত কিংবা এই ট্রেনিং সংক্রান্ত কোনো রকম যদি আপডেট জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা এখানে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, এখানে দুটো ল্যান্ডলাইন নাম্বার দেওয়া আছে, অর্থাৎ ফোন নাম্বার দেওয়া আছে, অথবা আপনাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা যে কোনোভাবে কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। এবং যোগাযোগ কবে, কয়টার থেকে কয়টার সময় খোলা থাকবে, এগুলো সেই বিষয়টাও কিন্তু এখানে উল্লেখ রয়েছে। আপনারা ফোন নাম্বারগুলো নোট করুন। দিনের বেলায় অফিস পিরিয়ডে আপনারা ফোন করে কনফার্ম হয়ে ভালো মতন জেনে বুঝে অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালো করে পড়ে তারপর কিন্তু আবেদন করবেন। এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি সহ অ্যাপ্লাইয়ের লিঙ্ক আমি ভিডিও নিচের ডেসক্রিপশনে আপনার জন্য প্রোভাইড করব, আপনারা সেই লিঙ্ক ফলো করবেন। এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কোনো রকম ডাউট থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ফিরছি পরবর্তী বিগ ব্রেকিং আপডেট নিয়ে।